পার ওয়াশে 3 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না। ফ্রি ডেলিভারি দিচ্ছি, ফ্রি ইনস্টলেশন দিচ্ছি। প্রয়োজনীয় কাজ অ্যাপস এর মাধ্যমে করা যাবে। ময়লা যা আছে সব ময়লা কিন্তু এটা টেনে নিয়ে যাবে। 1 মাসের ডিটারজেন্ট হ্যাঁ একবার লোড করে নিতে পারবেন, এটা প্রয়োজন অনুসারে ব্যবহার করবেন। 10 বছরের হচ্ছে মোটর ওয়ারেন্টি পাবে, 1 বছর হচ্ছে স্পেয়ার পার্টস আর 1 বছর ফ্রি সার্ভিস পাবে। ডিটারজেন্ট আর কখনো কাপড়ে লেগে থাকবে না। 10টা সেট প্রোগ্রাম পাবে। যখন ওয়াশ করবে নয়েজটা খুব কম। হ্যাঁ নয়েজ কম হবে, কারণ যে এটা তো হচ্ছে ডাইরেক্ট ডাইভ মোটর দেওয়া হয়েছে। আমরা আপনাকে এখানে প্রায় হচ্ছে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। এটা কিন্তু খুবই স্মুথলি না, এটার মধ্যে কিন্তু ওয়াটার লেভেল দেখতে পারবেন। এছাড়া কিন্তু এয়ার টার্বো আছে, ওয়াশ রেঞ্জ স্পিড মানে সবই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমরা দেখিয়ে দিব ওয়াশিং মেশিনের কালেকশন এবং প্রাইস। আর আজকে রয়েছে আমরা বরাবরের মতো আনাস ইলেকট্রনিক্সে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু ওয়াশিং মেশিনের কালেকশন রয়েছে, আর এত চমৎকার চমৎকার কোয়ালিটি রয়েছে, মানে আমরা কিন্তু একদম সম্পূর্ণ ভিডিও দেখবো, দেখলে কিন্তু অনেকে কিন্তু অবাক হয়ে যাবেন। আর অনেকে বলেন যে ভাই আপনি ব্র্যান্ডে নিয়ে ভিডিও করেন, আজকে কিন্তু আমরা স্যামসাং এ দেখিয়ে দিব বিশ্ববিখ্যাত ব্র্যান্ড হায়ারে রয়েছে। আপনারা কিন্তু সব ব্র্যান্ডে কিন্তু ওয়াশিং মেশিন গুলো পেয়ে যাচ্ছেন আলাস ইলেকট্রনিক্স এর সাথে। আছে ভাই, ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? এই তো ভাই অনেক ভালো আছি। আজকে মূলত কত টাকা থেকে ওয়াশিং মেশিন দেখাবেন ভাইয়া? ভাই ওয়াশিং মেশিন হচ্ছে 20,000 টাকা থেকে শুরু করে 62,000 টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের ওয়াশিং মেশিন। ভাই কি বলেন, এত কম দামে ওয়াশিং মেশিন কি হয় ভাই? জি হয় ভাই। সত্যি ভাই? জি অবশ্যই। ভাই কোনটা থেকে শুরু করবেন আজকে বলেন? আজকে প্রথমে আমি যেটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে ভালো যে ওয়াশিং মেশিনটা স্যামসাং এর। আচ্ছা, এটা হচ্ছে স্যামসাং এর 8 কেজি একটা ওয়াশিং মেশিন, যেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সহকার। মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে আসছে ওয়াশিং মেশিনের মধ্যে? কি বলেন ভাই, আসলে সত্যি? জি আসলে ভাই। ওকে, এটা কাজ কি বলেন তো? এটা তো হচ্ছে আপনার স্যামসাং এর থিংস অ্যাপ আছে, যার মাধ্যমে আপনি হচ্ছে অ্যাপ ইনস্টল করে নিলে আপনার প্রয়োজনীয় কাজগুলো হচ্ছে ওই অ্যাপস এর মাধ্যমে করতে পারবেন। আচ্ছা, প্রয়োজনীয় কাজ অ্যাপস এর মাধ্যমে করা যাবে। হ্যাঁ ওকে। আর দ্বিতীয়ত হচ্ছে এটাতে আপনি চাইলে 1 মাসের ডিটারজেন্ট হ্যাঁ একবার লোড করে নিতে পারবেন, এটা প্রয়োজন অনুসারে ব্যবহার করবেন। মানে 1 মাসের ডিটারজেন্ট মানে একদিনই আপনি মানে একবার লোড করে নিতে পারবেন। এই যে একবার লোড করবেন। হ্যাঁ আচ্ছা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে ড্রয়ার। এই ড্রয়ারে আপনি এখানে হচ্ছে ওয়াশিং পাউডার রেখে দিবেন। আচ্ছা, এটার প্রয়োজন অনুসারে ওয়াশিং পাউডার নেবে। আচ্ছা বাহ, খুব চমৎকার। তো মানে যতটুকু লাগবে ততটুকুই সে নেবে আর কি। হ্যাঁ নাইস। ওকে, তো সেক্ষেত্রে দেখা গেল কি আপনাকে আর পুরো মানে কোন সময় কতটুকু ওয়াশিং পাউডার লাগবে বা কি লাগবে ওটা আপনাকে চিন্তা করতে হচ্ছে। একটু খুলে দেখান তো ভাই। দ্বিতীয়ত হচ্ছে এটাতে আপনার হচ্ছে এই টোটাল ড্রামটা হচ্ছে আপনার যে স্টেনলেস স্টিলের ড্রাম, মানে জং মরিচা ধরবে না? জং মরিচা ধরবে না। আচ্ছা আচ্ছা দেখেন, এটা হচ্ছে আপনার ডায়মন্ড শেপের। হ্যাঁ ওকে, এটা হচ্ছে আপনার খুব ভালো ওয়াশ করবে। মানে এটা কিন্তু এই যে সারফেসটা কিন্তু একদম মানে ওয়াশিং ফ্রেন্ডলি আর কি। হ্যাঁ ওয়াশিং ফ্রেন্ডলি। যখন এটা আপনার হচ্ছে নরমালি এই ডায়মন্ড ড্রামটা ইউজ করা হয় মূলত হচ্ছে আপনার ধরেন এটা একটা শেপের কারণে কাপড়ের সাথে ঘর্ষণ হয়, ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়, ভালো কাটে আর কি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেখেন। আর এই ওয়াশিং মেশিনতে আপনি ঠান্ডা পানি গরম পানি দুটাতে ওয়াশ করতে পারবেন। হ্যাঁ এটাতে হচ্ছে আপনার 30 থেকে শুরু করে 90 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার করতে পারবেন। 30 থেকে 90 ডিগ্রি? হ্যাঁ 90 ডিগ্রি। তার মানে একদম রাফ এন্ড টাফ যদি কোনো কাপড়ে দাগও থাকে সেটা কিন্তু চলে যাবে এটা মাধ্যমে। হ্যাঁ আপনি যদি 60 ডিগ্রি টেম্পারেচারে কাপড় ওয়াশ করেন সেক্ষেত্রে হাইজিনিক ফ্রি হয়ে যাবে, 99% পর্যন্ত জীবাণু ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ময়লা গুলো কেটে যাবে। ওকে, হচ্ছে এমআরপি হচ্ছে 64,900 টাকা। এটা এমআরপি কত ভাইয়া? 64,900 টাকা এমআরপি। 64,900 টাকা? জি জি। আচ্ছা আপনারা দিচ্ছেন কত? 52,200 টাকাতে। ভাই এত কমে কি হবে ভাই? জি ভাই, আপনার প্রোডাক্ট কি অরিজিনাল কিনা? হ্যাঁ অবশ্যই অফিশিয়াল ওয়ারেন্টি। এটা আপনার হচ্ছে প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছানোর পরে স্যামসাং এর সার্ভিস সেন্টারে ফোন দিলে ওরা এসে ইনস্টল করে দিয়ে যাবে। আচ্ছা, আর যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে স্যামসাং এর হটলাইন নম্বরে ফোন দিলে নাকি আপনাদের কাছে আনা লাগবে? না আমাদের কাছে না, স্যামসাং এর অফিশিয়াল প্রোডাক্ট হচ্ছে জেনুইন প্রোডাক্ট। হ্যাঁ অবশ্যই। ওকে হ্যাঁ মামুন ভাই, আজকে আপনাদের আরেকটা প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে আসলে একটা বড় ফ্যামিলির জন্য। আসলে মূলত কাপড় ওয়াশ করতে হয় বড় ফ্যামিলির, বেশি কাপড় ওয়াশ করতে হয়। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে একটা ফ্যামিলি সাইজ একটা ওয়াশিং মেশিন দেখাবো। মানে ফ্যামিলি সাইজ আর কি। আচ্ছা দেখেন, এটা হচ্ছে স্যামসাং এর 10 কেজি ওয়াশিং মেশিন। আচ্ছা স্যামসাং এর 10 কেজি ওয়াশিং মেশিন। আচ্ছা এটা 10 কেজি পর্যন্ত এটা মানে একসাথে নিতে পারবেন? 10 কেজি পর্যন্ত আপনি কাপড় ওয়াশ করতে পারবেন। ওয়াশ করতে পারবেন হ্যাঁ। সেক্ষেত্রে আপনার বাসায় 8 থেকে 10 জন পর্যন্ত মেম্বার যদি হয় সেক্ষেত্রে আপনি এই ওয়াশিং মেশিনটা। এটার মধ্যে কি কম্বল ওয়াশ করা যাবে কিনা ভাইয়া? এটা হচ্ছে মিডিয়াম সাইজের কম্বলগুলো। হ্যাঁ মিডিয়াম সাইজের কম্বলগুলো ওয়াশ করতে পারবেন। আচ্ছা দেখেন, আপনারা কিন্তু কম্বলও কিন্তু চাইলে ওয়াশ করতে পারবেন। দেখা যাচ্ছে একটা কম্বল ওয়াশ করতে কিন্তু 500 টাকা লাগে। সো ওই কিন্তু প্যারাটা কিন্তু নেওয়া আসার প্যারাটা কিন্তু মানে কমে যাবে আর কি। হ্যাঁ, আর এটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার। আচ্ছা, যেটাতে হচ্ছে আপনার ধরেন হচ্ছে বিদ্যুৎ বিল কম আসবে। একটু খুলে দেখাবেন প্লিজ। তারপর হচ্ছে এটাতে আরেকটা জিনিস আছে, নরমালি আমরা যখন এটা তো ডায়মন্ড সারফেস। হ্যাঁ ডায়মন্ড সারফেস আপনার হচ্ছে ওভাল টেকনোলজি সহকার। হ্যাঁ ওকে। আর নরমালি হয় কি ওয়াশিং মেশিনে আমরা যখন ডিটারজেন্ট দেই, ডিটারজেন্ট অনেক সময় দেখবেন কি কাপড়ের সাথে লেগে থাকে, চাকা চাকা হয়, সেটা হচ্ছে মানে ময়লাটা দূর হয় না, উপরে দেখা যাচ্ছে কেমন যেন হয়ে থাকে। এটা না, ডিটারজেন্টটা হচ্ছে আপনার আসলে মিক্সড হয় না, মানে ঠিকমতো। হ্যাঁ হ্যাঁ। এজন্য স্যামসাং কি করেছে, এটাতে আপনি দেখেন এই জায়গাতে একটা ইয়া দিয়েছে যে এটা যখন ঘুরবে ঘুরে হচ্ছে পুরো ফেনা হয়ে দেন যাবে কাপড়ের ময়লা কাটার জন্য সবচেয়ে
মানে ভালো হবে ভালো হবে। হ্যাঁ ঠিক আছে। সেক্ষেত্রে আপনার ডিটারজেন্টটা কখনো কাপড়ে লেগে থাকবে না। অনেক ব্র্যান্ডের ওয়াশিং মেশিনে আপনি ওয়াশ করলে দেখবেন কাপড়ে ডিটারজেন্ট লেগে থাকে, এটাতে এই সুযোগটা নেই। ওকে নাইস। তো এটা হচ্ছে 10 কেজি ক্যাপাসিটি। হ্যাঁ, আর আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে ওভাল টেকনোলজি, যেটা বলতেছি। নরমালি হয় কি, এগুলো সবগুলো ফিক্সড হয়। ফিক্সড হয়, হ্যাঁ আচ্ছা। এই যে আপনার হচ্ছে পালসেটারে, এটাতে দেখেন আপনাকে আলাদা চাকা দেওয়া আছে, যে কারণে হচ্ছে কাপড়গুলো ঘর্ষণ খেয়ে হ্যাঁ কাপড় পরিষ্কার হয়ে যাবে। বাহ, মানে অনেক কিছু চিন্তা করে কিন্তু এটা বানানো হয়েছে। অনেক কিছু চিন্তা করে বানানো হয়েছে, ঠিক আছে। আর এটা প্রাইসটা একটু বলে দিন ভাই। হ্যাঁ, এটা প্রাইস আমি পরে বলছি। এর আগে আপনি হচ্ছে ফিচার, হ্যাঁ এটাতে হচ্ছে আপনার 10টা সেট প্রোগ্রাম পাবেন। 10টা সেট প্রোগ্রাম, হয়তো আপনি সবগুলো ব্যবহার করতে হবে না, হয়তো 3 4 5 যখন যা লাগবে তখন ইউজ করতে ব্যবহার করতে পারবেন। এবং এটা হচ্ছে ফুল অটোমেটিক, আপনি খুব ইজিলি পাওয়ার অন করবেন, দেন হচ্ছে আপনি চাইলে যে কোনো একটা প্রোগ্রাম স্টার্ট করলে অটোমেটিকলি এটা জাস্ট স্টার্ট হয়ে যাবে, খুব সিম্পল ইউজ করা। আর এটা হচ্ছে আপনার স্যামসাং এর ওয়ান অফ দ্য টপ লাইন ওয়াশিং মেশিন। এটা বিশেষত্ব হচ্ছে কি, নরমালি টপ লোডিং ওয়াশিং মেশিনে হিটার থাকে না, এটাতে বিল্ট ইন হিটার সহকারে আছে। বিল্ট ইন হিটার আছে ভাই, কি বলেন? এতে আপনি হচ্ছে মানে অন্য কোন নরমাল ব্র্যান্ডের ওয়াশিং মেশিনে শুধুমাত্র ঠান্ডা পানিতে ওয়াশ করবে, এটা একমাত্র ওয়াশিং মেশিনের যে টপ লোডিং ওয়াশিং মেশিনের ভিতরে আপনার বিল্ট ইন হিটার সহকারে। আচ্ছা আচ্ছা, এটা খুব রেয়ার, খুব দুই একটা কোম্পানিতে থাকে, এর ভিতরে স্যামসাং হচ্ছে ওয়ান এর একটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এটা ছাড়াও তো এটাতে হচ্ছে আপনার নয়েজ লেভেল খুব কম হবে, মানে দেখা যাচ্ছে যে যখন ওয়াশ করবে নয়েজটা খুব কম হবে। হ্যাঁ নয়েজ কম হবে, কারণ যে এটাতে হচ্ছে ডিরেক্ট ড্রাইভ মোটর দেওয়া হয়েছে। ডিরেক্ট ড্রাইভ মোটর হচ্ছে কি, আপনার এখানে যে পালসেটার থাকে, নরমালি ওয়াশিং মেশিনে হচ্ছে আপনার একটা বেল্টের মাধ্যমে হচ্ছে এই ড্রামটাকে অ্যাড করা হয়, আর এটাতে হচ্ছে আপনার ডিরেক্ট ড্রাইভ মোটর হতে মোটরটা ডিরেক্ট হচ্ছে পালসেটারে সেট হয়ে গেছে, এই ডিরেক্টলি ঘুরবে এটা, হ্যাঁ পালসেটারটা, আর হচ্ছে আপনার সাউন্ড কম হবে। নরমালি আপনার ধরুন একটা এটা আপনি চাইলে বেডরুমে রেখেও ব্যবহার করতে পারবেন। এটা যখন হচ্ছে ওয়াশিং করবে তখন এটা হচ্ছে 42 ডেসিমেল সাউন্ড প্রডিউস করবে, আর যখন স্পিনিং করবে তখন হচ্ছে 50 ডেসিমেল সাউন্ড হবে। আর এই ওয়াশিং মেশিনটা আপনার হচ্ছে এমআরপি হচ্ছে 50,900 টাকা, হ্যাঁ, আর আমরা একটা ডিসকাউন্টে এটা দিচ্ছি হচ্ছে মাত্র 40,600 টাকাতে। মাত্র 40,600 টাকা, বাহ, অবিশ্বাস্য ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, স্যামসাং আপনার নরমালি হচ্ছে 3 থেকে 5% এর বেশি ডিসকাউন্ট থাকে না, ডিসকাউন্ট দেন অফিশিয়াল শোরুমে, অফিশিয়াল শোরুমে। আমরা আপনাকে এখানে প্রায় হচ্ছে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। এটা হচ্ছে স্যামসাং এর হচ্ছে 9 কেজি টপ লোডিং ওয়াশিং মেশিন, 9 কেজি টপ লোডিং। এটার ফিচারটাও প্রায় 10 কেজির মতো সেম ফিচার, হ্যাঁ, জাস্ট হচ্ছে কালার ভেরিয়েন্ট আর কি। হ্যাঁ, কালারটা এটা অনেকটা অ্যাশ টাইপের একটা কালার, এটাতে আপনি হচ্ছে 10টা ফিক্সড ইয়া পাবেন, 10টা ফিচার দেখতে পাচ্ছি, 10টা ফিচার দেখতে পাবেন। আচ্ছা, দেন হচ্ছে আপনার এটা যদি হচ্ছে কোনো কারণে নরমালি কি আমাদের তো বিদ্যুৎ যায়, বিদ্যুৎ গেলে নরমালি কি হয়, আপনার প্রোগ্রামগুলো আবার প্রথম থেকে শুরু করতে হয়, দেখা যাচ্ছে অনেক সময় ভুলে যায়। হ্যাঁ, সেক্ষেত্রে একটা সমস্যা, সেক্ষেত্রে হচ্ছে কাপড় যা থাকবে, যে অবস্থা থাকবে ওই অবস্থা থেকে আবার মানে এটা প্রোগ্রাম স্টার্ট করবে এবং লম্বা সময় নেবে না। অপশনটা অটো রিস্টার্ট অপশন পেয়ে যাচ্ছেন। তো অটো রিস্টার্ট সহ এটা আপনারা কত প্রাইসে দিচ্ছেন ভাইয়া? অটো রিস্টার্ট সহকারে এটার হচ্ছে আপনার এমআরপি হচ্ছে 47,900 টাকা, এটা আমরা দিচ্ছি 38,100 টাকাতে। 38,100 টাকার মধ্যে। আর আরেকটা ফিচার হচ্ছে কি, ধরেন হচ্ছে নরমালি আপনি যখন হচ্ছে একটা ওয়াশিং মেশিন ডোরটা ফালাবেন, হ্যাঁ, এটা ফুট করে পড়ার সময় গ্লাস ভেঙে যায়, এটা হচ্ছে আপনার কখনো ইয়া হবে না, এটা হাইড্রোলিক সিস্টেম করা আছে, দেখেন এই যে অটোমেটিক্যালি যখন এটা কিন্তু খুবই স্মুথলি নামে, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন খুবই কিন্তু স্মুথলি নামে। ওকে, নরমালি অন্যান্য ওয়াশিং মেশিন ধরেন আপনার আমি দেখাচ্ছি, হ্যাঁ, এই ধরেন এই ওয়াশিং মেশিনটা আপনি যখন এটা ফালাবেন, হ্যাঁ, ধরেন এই যে যখন জোরে নামবে না তখন কিন্তু এই যে এরকম ভাবে পড়ে যাবে, বা হ্যাঁ এটা কোনো ইয়া নেই, কোনো হাইড্রোলিক নাই আর কি, হাইড্রোলিক নেই, বাট এটার মধ্যে কিন্তু হাইড্রোলিক আছে। এটা এরকম পড়ছে, এরকম আওয়াজ হচ্ছে, দেখেন এই যে এটা এরকম হবে না, এটা হাইড্রোলিক সিস্টেম আছে, অনেক সময় জোরে পড়ার কারণে গ্লাস ভেঙে যায়, হয়ে যায়, ওটা হওয়ার সম্ভাবনা নেই। আচ্ছা, বাহ, মানে অনেক ফিচার এটার মধ্যে রয়েছে আর কি। ওকে, হ্যাঁ, আমরা এখন এটা সম্পর্কে কথা বলি, আসেন। এটা মামুন ভাই হচ্ছে স্যামসাং এর, হ্যাঁ, 7.5 কেজি ওয়াশিং মেশিন, 7.5 কেজি, হ্যাঁ, আর মোটামুটি কিন্তু সাইজে কিন্তু কিছুটা ছোট, হ্যাঁ, সাইজে ছোট। এটা যারা হচ্ছে ছোট ফ্যামিলি, 4 থেকে 5 জন মেম্বার, হ্যাঁ, ওদের জন্য এই ওয়াশিং মেশিনটা আছে পারফেক্ট, মানে পারফেক্ট হবে একদম, হ্যাঁ পারফেক্ট হবে। তো এটাতে হচ্ছে আপনার ওয়াটার লেভেলের জন্য 5টা ওয়াটার লেভেল আছে, এর ভিতরে 6টা হচ্ছে ফিক্সড প্রোগ্রাম আছে, 6টা ফিক্সড প্রোগ্রাম আছে, হ্যাঁ, ফিক্সড প্রোগ্রাম আছে। এবং এটা হচ্ছে মানে আপনার অপারেট করা খুব ইজি, আপনি চাইলে আমি হচ্ছে চালিয়ে দেখাইতে পারি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা মিনিট, এটা কিন্তু ভাইয়া চালায় দেখাবে। আর এটার মধ্যে কিন্তু ওয়াটার লেভেল দেখতে পারবেন, এছাড়া কিন্তু এয়ার টার্বো আছে, ওয়াশ রেঞ্জ, স্পিন, মানে সবই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর ডিটারজেন্ট কিন্তু আলাদা একটা ট্রে না, এটা তো ডিটারজেন্টের জন্য, হ্যাঁ, এই যে ডিটারজেন্ট ট্রে, এই যে ট্রে, হ্যাঁ, এই যে কনভেনশনাল যে ডিটারজেন্ট ট্রে গুলো হয় এটাতে এটা আছে, আর এটাতে হচ্ছে আপনার এই যে ডায়মন্ড শেপের ইয়া দেওয়া আছে, কাপড়টা ভালো ওয়াশ হওয়ার জন্য। একটা ম্যাজিক ফিল্টার দেওয়া আছে, এটা হচ্ছে যত ধরনের ময়লা থাকে এটাতে আটকে যাবে, মানে ময়লা যা আছে সব ময়লা কিন্তু এটা টেনে নিয়ে যাবে। দেখেন আমরা হচ্ছে এটা জাস্ট অপারেট করে দেখাচ্ছি, হ্যাঁ, জাস্ট সিম্পলি পাওয়ার অন করবেন, আচ্ছা, আর এখানে চাইলে আপনি দিলে, হ্যাঁ, এই যে স্টার্ট অপশন চলে আসবে, কাপড়ের ধরন অনুসারে সে হচ্ছে টাইম নিয়ে নেবে, যে আচ্ছা, দেখ অলরেডি কিন্তু ঘোরা শুরু করছে, হ্যাঁ, ঘোরা শুরু হয়ে গেছে, হ্যাঁ, সে
আপনার আইডেন্টিফাই করছে যে কি ধরনের কাপড় আছে বা কি আছে, হ্যাঁ দেখে হচ্ছে টাইম চলে আসে। আচ্ছা, মানে এটার মধ্যে কি মানে জিন্স আছে নাকি সুতি কাপড় আছে, হ্যাঁ। কি টাইপের কাপড় আছে সেটা ডিটেক্ট করে, হ্যাঁ, ডিটেক্ট করে সে সেটা মানে এটা হ্যাঁ, কতক্ষণ লাগবে timing বা নিয়ে কতটুকু নিচ্ছে। ডিটারজেন্ট লাগবে সেটা কিন্তু সেটা নিয়ে নিচ্ছে। বাহ, এটা হচ্ছে সিম্পল। আপনি জাস্ট এখানে অন করবেন। আপনি যদি খুব বেশি না পারেন, কেউ অনেক চিন্তা করছেন যে আমি আসলে ওয়াশিং মেশিন নিয়ে অপারেট করতে পারবো কিনা, হ্যাঁ কিভাবে অপারেট করতে সেটা সিম্পল দেখালাম। এদিকে পাওয়ার অফ হয়ে যাবে। হ্যাঁ, আবার যখন এটা অন করবেন, এই যে পাওয়ার অন হয়েছে, আপনি জাস্ট এখানে পুশ করলে অটোমেটিক্যালি বাকি সব কাজ এটা করে ফেলবে। আপনাকে আর কোনো কিছু করতে হবে না, চিন্তা করতে হবে না। এটার হচ্ছে এমআরপি হচ্ছে 32,900 টাকা। আমরা আজকে অফারে এটা দিব হচ্ছে 27,800 টাকাতে। 27,800 টাকা? ভাই কি বলেন, তাহলে তো আমিও কিনতে পারবো। হ্যাঁ, এটা আসলে স্যামসাং এর একটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা ওয়াশিং মেশিন। আচ্ছা, আর এই ওয়াশিং মেশিনে আপনার হচ্ছে 10 বছরের হচ্ছে মোটর ওয়ারেন্টি পাবেন, 1 বছর হচ্ছে স্পেয়ার পার্টস, আর 1 বছর ফ্রি সার্ভিস পাবেন। 1 বছরের মধ্যে কিছু প্রবলেম হলে সেক্ষেত্রে আপনারা স্যামসাং এর থেকে সাপোর্ট নিতে পারবেন। স্যামসাং এর সার্ভিস সেন্টারে ফোন দিলে ওরা এসে আপনার সার্ভিস করে যাবে। আর আমি নাম্বারটি হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিলেই হবে। আর একটা ওয়াশিং মেশিন, এটা হচ্ছে স্যামসাং এর 7 কেজি ওয়াশিং মেশিন আপলোডিং। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এটাতে আপনার হচ্ছে এটার 7.5 কেজি আর 7 কেজির ফিচার সেম। আচ্ছা, আর সেক্ষেত্রে তো আমি আর বিস্তারিত বললাম না, আমি জাস্ট প্রাইসটা বলে দিচ্ছি। 7 কেজি ওয়াশিং মেশিন, এটার এমআরপি হচ্ছে 31,900 টাকা। আচ্ছা, রেগুলার প্রাইস হচ্ছে 31,900 টাকা। আপনারা দিবেন কত? নরমালি আপনি যদি স্যামসাং এর অফিশিয়াল শোরুম থেকে কিনতেন, সেক্ষেত্রে 1000 বাইরের বেশি ডিসকাউন্ট পেতেন না। আমরা এটা ডিসকাউন্টের পরে দিচ্ছি 26,900 টাকাতে। ভাই এত কমে গেছে ভাই, বাহ। হ্যাঁ, এবং আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি, ফ্রি ইনস্টলেশন দিচ্ছি। মামুন ভাই, আপনাকে আজকে দেখাবো বাজেট ফ্রেন্ডলি, যে সবাই কেউ যদি ওয়াশিং মেশিন চিন্তা মানে কেনার কথা চিন্তা করে, হ্যাঁ কিনতে পারবে এরকম বাজেটের ভিতরে একটা ওয়াশিং মেশিন। দেখা যাচ্ছে আমার বাজেট নাই, তাও কিন্তু টাকা জমায় কিন্তু আমি কিনতে পারবো। হ্যাঁ, কিনতে পারবেন। এরকম বাজেট হচ্ছে এটা। হায়ারে 7 কেজি টপ লোডিং ওয়াশিং মেশিন। আচ্ছা, টপ লোডিং ওয়াশিং মেশিন। আচ্ছা, নাইস। ওকে, এটাতে আপনার হচ্ছে এই যে 5টা ওয়াটার লেভেল আছে, দেন হচ্ছে 4টা সেট ফাংশন আছে। হ্যাঁ, এবং এটা অপারেট করা খুব ইজি। এখানে পাওয়ার বাটন অন করবেন, আপনি কাপড় দেওয়ার পর পাওয়ার বাটন অন করবেন, এখানে স্টার্ট বাটন ক্লিক করলেই অটোমেটিক্যালি রান করবে। বাহ, খুব সুন্দর। মতো হচ্ছে পানি নিয়ে নিবে, কাপড় ওয়াশ করবে, একটা নির্দিষ্ট সময় শেষে আপনি কাপড় বাইরে করে দেন শুকাই দিয়ে দিবেন। ওকে, দেখি একটু এটা খুব সিম্পল। বাহ। আর ওকে, হায়ারের এই ওয়াশিং মেশিনটা আপনি ইউজ করা হয়েছে পিলু টাইপ, হ্যাঁ ড্রাম, যেটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের। আর আমি আপনাদের দর্শকদেরকে বলবো, ওয়াশিং মেশিন কেনার সময় অবশ্যই স্টেনলেস স্টিলের ওয়াশিং মেশিন কিনবেন। দেখা যাচ্ছে আপনি কত ইউজ করলেন না, যদি মরিচে ধরে যায় খুবই সমস্যা। মানে স্টেনলেস না হলে আর কি স্টেনলেস স্টিলের ওয়াশিং মেশিন ব্যবহার করবেন, কখনোই প্লাস্টিক ড্রামের ওয়াশিং মেশিন কিনবেন না। রাইট, হ্যাঁ, প্লাস্টিক ড্রাম ভেঙে যায়, ফেটে যায়। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কিছুদিন পরে ব্যবহার করতে পারবেন না। সেক্ষেত্রে স্টেনলেস স্টিলের একটা ওয়াশিং মেশিন অবশ্যই কিনবেন। হ্যাঁ, ঠিক আছে। এটাতে হচ্ছে হায়ার 2টা ম্যাজিক ফিল্টার ইউজ করেছে। নরমালি ওয়াশিং মেশিনে একটা ম্যাজিক ফিল্টার থাকে, হায়ারের জায়গাতে 2টা ম্যাজিক ফিল্টার দিয়েছে, যেটা হচ্ছে আপনার ময়লাগুলো হচ্ছে আটকে যাবে, যত ময়লা আছে সব এটাতে আটকে যাবে। ওকে, ঠিক আছে, দেখেন। আর হায়ারের এই 7 কেজি ওয়াশিং মেশিনে আপনার হচ্ছে যেটা হবে, আপনার লো ওয়াটার কনজাম্পশন করবে, আর হচ্ছে আপনার বিদ্যুৎ বিল কমাবে। বিদ্যুৎ বিল কম হয়, দেখা যাচ্ছে ভাই এভারেজ যদি 2 ঘন্টা করে চলে তাহলে কিরকম আসতে পারে? পার ওয়াশে 3 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না ভাই। মাত্র 3 টাকায় আমার ওয়াশ হয়ে যাবে? হ্যাঁ, মাত্র 3 টাকায়, প্রতিবার ওয়াশ মাত্র 3 টাকাতে। ভাই এটা কি শুনলেন আমার ভাই, অবিশ্বাস্য ভাই। দা ভাই, এটা সত্যি ভাই, আমরা এটাই এক্সপোর্ট, এটাই সত্যি। হ্যাঁ, এটাই সত্যি। ওকে, মাত্র 3 টাকায় কিন্তু আপনারা কাপড় ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, প্রতিবার ওয়াশে 3 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না। বাহ, ওকে, খুবই কিন্তু সাশ্রয়ী। দেখা যাচ্ছে কিন্তু বিদ্যুতের কিন্তু এখন অনেক দাম, আপনারা কিন্তু খুবই কম খরচে কিন্তু আপনার কাপড় ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। এই ওয়াশিং মেশিনটি আপনি যদি হচ্ছে শোরুম থেকে পারচেজ করেন, সেক্ষেত্রে আপনাকে 26,000 টাকা নেবে। আচ্ছা, আমরা এই ওয়াশিং মেশিন বললাম না, আজকে একটা বাজেট ফ্রেন্ডলি ওয়াশিং মেশিন দেখাচ্ছি। এই ওয়াশিং মেশিনটা আমরা 20,000 টাকা দিচ্ছি। এরপর দেখাবো আপনাকে হায়ারের হচ্ছে 8 কেজি ওয়াশিং মেশিন। আচ্ছা, হায়ারের 8 কেজি ওয়াশিং মেশিন। আচ্ছা, দেখেন এই ওয়াশিং মেশিনে আরো একটা বিষয় হচ্ছে, দেখেন এটা হচ্ছে আপনার, এটা তো হাইড্রোলিক করা আছে, যে দেখেন ডোরটা আস্তে আস্তে ক্লোজিং হবে, সফট ক্লোজিং যেটা বলে আর কি। হ্যাঁ, সফট ক্লোজিং পাবেন। ওকে, আর এটাতে হচ্ছে আপনার পিলো শেপ ওয়াশিং মানে ব্যবহার করা হয়েছে, এবং ভিতরে যে ডাইসটা আছে এটা কিন্তু পিলো শেপ আর কি। পিলো শেপের ড্রামটা হচ্ছে পিলো শেপ আর কি, স্টেনলেস স্টিলের ড্রাম। ওকে, আর এটাতে হচ্ছে আপনার 5টা ওয়াটার লেভেল থাকছে, পাশাপাশি হচ্ছে আপনার 6টা সেট প্রোগ্রাম থাকতেছে। হ্যাঁ, আর এই ওয়াশিং মেশিনটা আপনি পাবেন মানে এটার এমআরপি হচ্ছে 31,900 টাকা। আচ্ছা, আর আমরা আমাদের গ্রাহকদেরকে এটা দিচ্ছি 25,000 টাকা। ভাই কি বলেন ভাই, আজকে মানে আমাদের ভাইয়া এমন প্রাইস ফাটাফাটি ডিসকাউন্ট দিচ্ছি সবগুলো, পুরো ফাটাফাটি। তো আপনারা কিন্তু জানেন যে স্যামসাং এবং হায়ার কতটা আসলে দামি একটা ব্র্যান্ড, এবং হচ্ছে আপনার ওয়াশিং মেশিন প্রোডিউস করে ল ভাইব্রেশনের জন্য গিনেস বুক অফ ওয়ার্ল্ডের নাম লিখিয়েছে, তাই তো? আচ্ছা, তো আপনারা কিন্তু স্যামসাং এবং হায়ারের কিন্তু এইখান থেকে ওয়াশিং মেশিনগুলো খুবই রিজনেবল বাজেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর দেখা যাচ্ছে আপনি যদি অফিসিয়াল শোরুম থেকে নিতে যান, সেক্ষেত্রে অনেক টাকা প্রাইস পড়ে যায়।
আর একমাত্র আনাস ইলেকট্রনিক্স আসলে আপনারা কিন্তু খুবই চমৎকার স্যামসাং এবং হায়ারের ওয়াশিং মেশিনগুলো খুবই কম দামে পেয়ে যাচ্ছে। এছাড়া আমরা হচ্ছে আমাদের গ্রাহকদেরকে আরেকটা জিনিস দিয়ে যাচ্ছি, হ্যাঁ 27টা ব্যাংকের আপনার হচ্ছে 3 থেকে 36 মাস পর্যন্ত ইএমআই করতে পারবে। 27টা ব্যাংকের, হ্যাঁ 3 থেকে 36 মাস পর্যন্ত ইএমআই করতে পারবে এবং আমরা হচ্ছে সহজ কিস্তির একটা সুবিধা আছে। হ্যাঁ বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিন, হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি নক করলে আমরা ডিটেইলস পাঠিয়ে দিব, কিভাবে কি হবে ওটা আমরা ডিটেইলস ওইটাই দেওয়া থাকবে। ওকে, তো ভাই একটু অ্যাড্রেসটা বলে দিন সবার শেষে। অ্যাড্রেসটা হচ্ছে এটা আব্দুল্লাহপুর, হ্যাঁ বাস স্ট্যান্ডের পূর্ব পাশে পলওয়েল কার্নিশন শপিং সেন্টার, লিফটের 4, দোকান নম্বর হচ্ছে 44।